কবিতা আলেখ্য, স্বপ্ন বাস্তবতায় অনিশ্চিত ৫৬,০০০ বর্গমাইল। গ্রন্থনা ও নির্দেশনা মোহাম্মদ সিদ্দিকুর রহমান পারভেজ। পরিবেশনায় মুক্তধারা সংস্কৃতি চর্চা কেন্দ্র। স্বপ্ন বাস্তবতায় অনিশ্চিত ৫৬,০০০ বর্গমাইল। নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চির বাংলাদেশ মানে গাঢ় সবুজ টলটলে জলাশয়। বাংলাদেশ মানে জুঁই হাসনাহেনা আর পারিজাত ফুল। বাংলাদেশ মানে ডাহুক মাছরাঙা দোয়েল আর টিয়ে। বাংলাদেশ মানে সরপুঁটি মাগুর শোল পাবদার সাদা চোখ। বাংলাদেশ মানে তার চারপাশে উন্মাতাল বঙ্গোপসাগর এবং সেই সাথে হাঙরের উল্লাসে নৃত্যরত দীর্ঘ ঝাউ গাছ। বাংলাদেশ মানে আরও কিছু, গ্রীষ্মের বাতাসে শাল সেগুনের মতো ঘন গাছ, হরিণের তৃষ্ণার্ত চোখ, গ্রীষ্মের বাতাসে শাল সেগুনের মতো উচ্চাকাঙ্ক্ষী ঘন গাছ। বাংলাদেশ মানে মসজিদ মন্দিরের সহাবস্থান, গথিক গির্জার অভিভাবক। বাংলাদেশ মানে বন্যার সুরসুরি খরার দগদগে ঘা। বাংলাদেশ মানে কামানের সামনে কৃষকের স্পর্ধা। বাংলাদেশ মানে রক্তে রঞ্জিত মানচিত্র। বাংলা আমার, স্বদেশ আমার, আমার বাংলাদেশ। সুজলা তটিনী সুনীল আকাশ, চেয়ে দেখি অনিমেষ। রূপে রূপময়ী চির মধুময়ী স্বর্গ আমার বিশ্বে। সবুজে শ্যামলে নৃত্যে ও গানে নবীন দৃশ্যে দৃশ্যে। দেশ আমার, তোমাকে নাম ধরে ডাকতেই নদীর জল তীর স্পর্শ করে। শূন্য মাঠ ভরে ওঠে শ্যামলে সবুজে। মেঘেরা চঞ্চল হয় নীলাকাশ ঘিরে, নামে বৃষ্টি ধারা। দেশ আমার, তোমাকে নাম ধরে ডাকতেই অরণ্যে ফাল্গুন নেমে আসে। পাখিরা মুখর হয়, সুরের তরঙ্গ বাজে পুষ্পের পরাগে। রূপে রসে গন্ধে ভরে ওঠে দিক বিদিক। তোমার মাটিতে আমার দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা। এখানে নদীর ক্ষীরতোয়া খরবেগ, জলসঞ্চিত পুঞ্জিত কালো মেঘ। দেশ আমার, তোমাকে ধারণ করলে লাফিয়ে ওঠে সমুদ্র। পর্বতের সানুদেশ খলক খল হেসে ওঠে। পিপাসার্ত বেদুইনের তৃষ্ণা নিবারিত হয় নিমিষে। আকাশের অদৃশ্য প্রাচীর ভেদ করে নেমে আসে নক্ষত্রের আলো। স্বদেশ আমার স্বদেশ, আমি কি ভুলে তোমার কথা হব নিরুদ্দেশ। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। এনেছি দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আবার দুহাত যেন বাড়িয়ে। স্বদেশ, তোমার মুখ আমার শৈশব প্রার্থনার একান্ত সঙ্গীত। বেঁচে থাকার পরম ইচ্ছায় তোমার বুকের ওপর মাথা রেখে শুয়ে আছি কেমন নিবিড়, যেন সব প্রেমে টেনে নেই তোমার দীর্ঘকায় শরীর আমার শরীরে। স্বদেশ, তোমার সূক্ষ্ম ভালোবাসার শিল্পসম্মত ছাপ হৃদয়ের উজ্জ্বল প্রকোষ্ঠে অন্তরঙ্গ সখার মতো নিশ্চল নিঃশব্দে ঝুলে আছে
প্রগাঢ় বিশ্বাস নিয়ে। তোমার আদিগন্ত সবুজ চিৎকারে ছুটে যায়, তুলে ধরি স্ফিংসের মতন শক্ত সবল বাহু, রক্ষা করি প্রতিটি রোম, ছুঁড়ে ফেলি গন্ধযুক্ত আবর্জনা গভীরতম ড্রেনে, গর্তে। দেখছি আকাশ নীল, সাদা সাদা মেঘ, শিউলি গন্ধে দোলা হাওয়ার আবেগ। স্বদেশ, পুরনো দিনের তোমার কল্যাণী মুখের রেখা আমার আনন্দ কিংবা প্রেমে উধাও হয়নি কোনো জটিল অন্ধকারে, অথবা এক ভয়াবহ ষড়যন্ত্রের গহ্বরে। স্বদেশ, দেখো তোমার সমস্ত ভালোবাসায় আমার ভালোবাসা একাকার হয়ে মিশে আছে কেমন নিবিড় অন্তরঙ্গতায়। প্রিয় বাংলাদেশ, 56,000 বর্গমাইল জুড়ে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। কবিকে কথা বলতে দাও। কবিকে কথা বলতে না দিলে শিশুর চয়নিকা থেকে মুছে যাবে বাংলা বর্ণমালা। 21-এর প্রথম প্রহরে আবারও রক্ত বৃষ্টি হবে রাজপথে। কবিদের কথা বলতে দাও। কবিকে কথা বলতে না দিলে দেশাত্মবোধক গান থেকে সব বাণী মুছে যাবে নিমিষেই। সুর ও ছন্দরা বোবা আর্তনাদ করবে। প্রিয় স্বদেশ, কবিকে কথা বলতে না দিলে তোমার বন্দনাময় জাতীয় সঙ্গীত মিথ্যে হয়ে যাবে। ওই সঙ্গীত কবিরই রচনা। কে পারে কবির চেয়ে বেশি ভালোবাসতে তার দেশকে? উত্তরে হিমালয় আর দক্ষিণে বঙ্গোপসাগর সাক্ষী, চাঁদ সদাগর আর তার হেতালের লাঠি সাক্ষী। যখনই তুমি বিপন্ন হয়েছ, চর্যার কবিরা ফিরে ফিরে এসেছেন এই বাংলায়। কবিকে কথা বলতে দাও, কবিদের কথা বলতে দাও। আমি স্বাধীনতার কথা বলছি। আমি আমার দেশের স্বাধীনতার কথা বলছি। আমি বহমান নদী থেকে তরঙ্গের দুরন্ত উচ্ছ্বাসের মতো গর্জে ওঠা 40-এর কথা বলছি। আমি সেই সব তরুণের কথা বলছি যারা রক্তচক্ষুর উন্মাদনার ভেতর থেকে প্রতিবাদ করতে করতে আগুনের ফুলকির মতো বেরিয়ে এসেছিল তুখোর জনপদে। আমি তাদের কথা বলছি যারা রক্ত ভেজা শার্টের প্রতিজ্ঞা নিয়ে নির্মাণ করেছিল 21-এর খুব ভোরে বাঙালির শহীদ মিনার। আমি 1952-র ভাষা আন্দোলনের কথা বলছি। আমি 1966-এর 6 দফার কথা বলছি। আমি 1969-এর গণ অভ্যুত্থানের কথা বলছি। আমি 1971-এর পৃথিবী কাঁপানো অসহযোগ আন্দোলনের কথা বলছি। আমি 25শে মার্চের রাতে পাকিস্তানি হায়নাদের বড়তম গণহত্যার কথা বলছি। আমি কাল রাত্রির প্রথম প্রহরে জগন্নাথ ও ইকবাল হলের ঘুমন্ত সন্তানদের কথা বলছি। আমি রাজারবাগ পুলিশ লাইনের বাঙালি প্রতিরোধকারীদের কথা বলছি। আমি দুরন্ত আবেগে যার যা কিছু আছে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর জিঘাংশু হায়নাদের ওপর মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণের কথা বলছি। আমি বৈদ্যনাথ তলার আম্রকাননে স্বাধীন দেশের আনুষ্ঠানিক ঘোষণার কথা বলছি। আমি আমার মাতৃগর্ভে 9 মাস বেড়ে ওঠা স্বদেশের জন্ম ইতিহাসের জন্য প্রতীক্ষার কথা বলছি। আমি 16ই ডিসেম্বরের কথা বলছি। আমি পল্টনের মাঠে হায়নাদের পরাজয়ের ইতিহাসের কথা বলছি। আমি আমার বিজয়ের কথা বলছি। আমি আমার মাতৃভূমির স্বপ্ন পূরণের কথা বলছি। আমি লাল ও সবুজে খচিত একটি স্বাধীন সার্বভৌম মানচিত্রের উত্থানের কথা বলছি। হাতিয়ারহীন প্রস্তুতি নেই, এলো যুদ্ধের ডাক। এই এক দেশ যেখানে রক্তাক্ত হাইড্রোজেনের ভেতর মেঘ জমাট বেঁধে সৃষ্টি হয়েছিল
এক চন্দ্রধারা, সেই চন্দ্রধারার নামই দেদীপ্যমান মুক্তিযুদ্ধ। যখন হয়েছে পতন ছন্দ, চরমে উঠল দ্বিধা ও দ্বন্দ্ব, শুদ্ধকে তুমি বলো অশুদ্ধ, তখনই বাঁধল মুক্তিযুদ্ধ। যখন সকল যুক্তি অচল, গোল বৈঠক হলো নিষ্ফল, যখন সকল দুয়ার রুদ্ধ, তখনই বাঁধল মুক্তিযুদ্ধ। গোপনে আটলো অনেক ফন্দি, আমাকে করলো আগুনে বন্দি, নিরুপায় আমি হলাম ক্রুদ্ধ, তখনই বাঁধল মুক্তিযুদ্ধ। সৃষ্টির সময় ছিল এক একটি আগুনের গোলক, যার সমবেত নাম বিদ্রোহী জনতা। যেন এক আগ্নেয়গিরির জাদুঘর টগবগ হয়ে ফুটেছিল। দিগন্ত রেখায় উঠছিল ধোঁয়ার কুণ্ডলী, ঘন মেঘ নিরোধ পুঞ্জ, কুড়ুলে মেঘ আঁধি ঝড়, তার উপর থেকে উপচে উঠল আমাদের স্বপ্নভূমি। রাজপথে নামে লক্ষ মানুষ, সাগর মেনেছে হার, এ আমাদের ফুল ফোটানোর তীব্র অহংকার। এ আমাদের টগবগে দিন, তারুণ্যের উচ্ছ্বাস, এ আমাদের বীরভূমিতে বিজয়ের উদ্ভাস। সাগর মিলেছে জনসমুদ্রে বিজয়ী হিরণময়, এ আমাদের রক্ত আখরে উদার অভ্যুদয়। গুরুদেব, তোমার সোনার বাংলা আজ শ্মশান হয়ে গেছে। ফাগুনের আমের বনে মুকুলের গন্ধ আজ আর নেই। বারুদের গন্ধে ভরেছে ফাগুনের বাতাস। অবারিত মাঠ, গগন ললাট আজ উত্তপ্ত। দস্যুদের শেলের আঘাতে বাংলার শ্যামল রূপ বিপর্যস্ত। মেশিন গান, মর্টার আর বোমার আঘাতে বাংলার আকাশ বাতাস ভরে গেছে। হে রবীন্দ্রনাথ, তোমার সোনার বাংলা আজ শ্মশান হয়ে গেছে। হে বিদ্রোহী, ওরা 7 কোটির মুখের গ্রাস কেড়ে নিতে চায়। ওরা বুলেটের আঘাতে বাঙালিকে নিশ্চিহ্ন করতে চায়। ওই শোনো, আকাশে বাতাসে নিপীড়িত মানুষের ক্রন্দন রোল। ওই দেখো, অত্যাচারীর খড়গ কৃপান রক্তের হোলি খেলায় মেতে গেছে। এসো বন্ধু, সেই শমশের নিয়ে আর একবার পদ্মার জলে মোরা লালে লাল হয়ে মরি। বাংলার পথপ্রান্তর রক্ত লেখায় পূর্ণ। এসো বন্ধু, আজ মোদের রক্ত লেখায় ওদের নিশ্চিহ্ন করে দিই। জীবনানন্দ, তুমি দেখেছিলে রূপসী বাংলার রূপ মনোহর। পাখির নীড়ের মতো চোখ দেখেছিলে নাটোরের বনলতা সেনের। বাংলার ভাঁট ফুল কদম্বের ডালে, ধানসিঁড়ি নদীটির পাড়ে ফিরে আসতে চেয়েছিলে এই বাংলায়। কিন্তু বন্ধু, রূপসী বাংলার রূপ আজ বিবর্ণ। পশ্চিমা হানাদারের নির্মমতায় বাংলার মাঠে ঘাটে হাহাকারের ধ্বনি। প্রিয়া আজ দানবের হাতে বন্দিনী। ধর্ষিতা তরুণীর দিগন্ত বিদারী কান্না আজ বাতাসে কেঁদে মরছে। প্রিয়ার দৃষ্টির অগ্নিশিখায় যেন শত্রুর মুখ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। সুকান্ত, নবজাতকের কাছে অঙ্গীকার করে বলেছিলে এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাবে। কিন্তু নরদানবের পৈশাচিকতায় অসংখ্য শিশু আজ অধিকার হারা।
অসহায় জনতার ক্রন্দন, লাঞ্ছিত বঞ্চিত মানুষের ম্লান মুখ গভীর জিজ্ঞাসা নিয়ে দাঁড়িয়ে আছে। এসো আজ সিগারেটের মতো জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে, দিয়াশলাইয়ের কাঠির মতো মুখে বারুদ নিয়ে এসো এই সংগ্রাম মাঝে নতুন আলোর মন্ত্র নিয়ে। ঠিকানা তোমার পেয়েছি বন্ধু, ইন্দোনেশিয়া, যুগোস্লাভ, কম্বোডিয়া নয়, আলজেরিয়া, কোরিয়া, ভিয়েতনাম নয়, স্নেহ মায়া মাখা মমতা ঘেরা এই বাংলায়। অবাক পৃথিবী দেখো, রূপসী বাংলা রুদ্র মূর্তি আজ। অবাক পৃথিবী দেখো, রূপসী বাংলা রুদ্র মূর্তি আজ। তোমরা চিনতে মায়া ভরা সেই বাংলাকে, তোমরা জানতে শস্য শ্যামলা বাংলাকে, সেই সে বাংলা আজ হয়েছে ক্ষুধার রাজ। অবাক পৃথিবী দেখো, রূপসী বাংলা রুদ্র মূর্তি আজ। যে দেশ ছিল সোনার ফসলে ভরা, যে দেশ ছিল নীল নভনীলে ঘেরা, আঘাতে আঘাতে সেই পলি মাটি চৌচির হলো আজ। অবাক পৃথিবী দেখো, রূপসী বাংলা রুদ্র মূর্তি আজ। এ নহে ভিয়েতনাম কিংবা দ্বিতীয় মহাযুদ্ধের নাগাসাকি অথবা হিরোশিমা। এখানে নেই ক্ষিপ্ত উদ্দাম, বুলেট কিংবা মাইন বিস্ফোরণ, নেই কামানের প্রচন্ড ধূম্রোৎকিরণ। মাইলায়ের রক্ত পিপাসা কিংবা পলাশির রক্তক্ষয় নেই, তাও নেই। নেই জিজ্ঞাসা কম্বোডিয়া অথবা ফিলিস্তিনি গেরিলার হঠাৎ আক্রমণ করা প্রলয়। সাম্প্রতিক কালের বাংলাদেশ পশুর তীব্র তীক্ষ্ণ দন্ত, অসহায় ভ্রাতৃর বুকের শেষ লাল গোলাপটির অবলুপ্তি, অথবা শত মাইলায়ের নবরূপায়ণ প্রচন্ড জঘন্য। তাও নয়, নয় রক্তক্ষয়ী রুশ বিপ্লব, নয় সিপাহী বিদ্রোহ। এ আমার হৃদয়, আমার বিবেক, আর অন্যায়ের সংঘাত এই রণাঙ্গনে। প্রচন্ড ভয়াল শত হিরোশিমার প্রলয়ঙ্কর বিস্ফোরণ এই ক্ষুদ্র স্থানে। শাসনের নামে যেথা শোষণের বন্দি, শকুনের সাথে সেথা নয় কোনো সন্ধি। দিয়েছি তো শান্তি, আরো দেব স্বস্তি। দিয়েছি তো সম্ভ্রম, আরো দেব অস্থি। প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই টলবে। মৃত্যুর ভর্ৎসনা আমরা তো অহরহ শুনছি, আধার গোড়ের খেতে তবু তো ভোরের বীজ বুনছি। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সারা আনবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নূতন সূর্য শিখা জ্বালবই, নূতন সূর্য শিখা জ্বালবই। মেঘ ছিন্ন করে সূর্য আবার উঠবে, ১৩০০ নদীর শরীরে ফের জোয়ার আসবে। মানুষেরা অন্ধকারে লণ্ঠনের আলো ঠেলে দেখে নেবে মুখ ভবিষ্যৎ। এই দেশ, এই রাষ্ট্র, এই মাতৃভূমি, এই মাতৃবুক দুধে ভেসে যাবে। আবার এ আমাদের সৃষ্টি চেষ্টা যুদ্ধ প্রতিভায় মানচিত্রে দেখা দেবে কবিতার এক একটি অক্ষরের মতো লক্ষ লক্ষ বাড়িঘর গ্রাম। এই নদীমাতা দেশ হবে ৫৬,০০০ বর্গ মাইলের মতো এক সুদীর্ঘ কবিতা। ওদের অস্ত্র যখন বদ্ধভূমিতে পরিণত করছিল সমগ্র স্বদেশ, আমার অস্ত্র তখন একটু একটু করে নির্মাণ করে চলছিল একটি পবিত্র মানচিত্র। যেখানে প্রভাত সূর্যের মতো উঠেছিল আমার মায়ের কোমল মুখ, দিনের প্রখরতায় তেতে ওঠা আমার কিশোর ভাই জ্বলে উঠেছিল অসীম সাহসিকতায়। আর সন্ধ্যাকাশে ধ্রুবতারার মতো জল জল করছিল আমার প্রাজ্ঞ পিতার দু চোখ। এই তো আমার স্বদেশ, নিজস্ব ভুবন। এই এক টুকরো বদ্বীপ,
যার শৃঙ্খল মুক্তির জন্য আমি যখন অস্ত্র কাঁধে ছুটে চলেছিলাম রণাঙ্গনে, ওদের অস্ত্র তখন নির্বিচারে হত্যা করে চলেছিল আমার স্বজনদের। ওদের অস্ত্র এমনই যা দিয়ে রচিত হয় ইতিহাসের কলঙ্ক অধ্যায়, আর আমার অস্ত্র তৈরি করে বিজয় গাথা, নতুন ইতিহাস। ওদের অস্ত্র যখন বন্দি শিবিরে পরিণত করে তোলে সমগ্র স্বদেশ, আমার অস্ত্রে তখন বেজে ওঠে মুক্তির গান। রাত্রির শেষ, তমসার শেষ, পূর্ব দিগন্ত লাল, বন্দরে শুনি গর্জন আর সমুদ্র উত্তাল। বেদনার দিন, শোষণের দিন, জালিমের কাল শেষ, আমাদের আজ দুর্বার গতি, দুর্জয় হলো বাংলাদেশ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার মানচিত্রের ভেতরে, যার উপর দিয়ে বয়ে গেছে ১৩০০ নদীর ধারা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার করতলে পায়রাটির বুকে, যার ডানা এখন রক্ত আর অশ্রুতে ভেজা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে, যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার হালের লাঙলের ভেতরে, যার ফাল এখন চিরে চলেছে পৌষের নবান্নের দিকে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার নেহাই আর হাতুড়ির সংঘর্ষের ভেতরে, যার এক একটি স্ফুলিঙ্গে এখন আগুন ধরেছে অন্ধকারে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার কবিতার উচ্চারণে, যার প্রতিটি শব্দ এখন হয়ে উঠেছে বল্লমের রূপালী ফলা। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার অনাহারী শিশুটির কাছে, যার মুঠোর ভিতরে এখন একটি ধানের বীজ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার দোতারা টান টান তারের ভেতরে, যার প্রতিটি টঙ্কার এখন ইতিহাসকে ধ্বনিত করছে। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে, যার আলোয় এখন রঞ্জিত হয়ে উঠেছে সাহসী প্রদীপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার প্লাবনের পর কোমল পলি মাটিতে, যেখানে এখন অনবরত পড়ছে কোটি কোটি পায়ের ছাপ। আমাদের এক যুদ্ধ শেষ, শুরু হলো ফের আর এক যুদ্ধ মহা সর্বনাশা। যারা একদিন মিথ্যাকে বন্ধক রেখেছিল, বিকৃত বা মৃত হয়েও তারা আজ আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাইছে। ওরা আমাদের বিপথগামী করতে চাইছে, ঢেউয়ের মতো লেগে আছে আমাদের পেছনে। তাহলে এখন আমরা কোন বিনষ্টির মধ্যে? আমরা কোন কপটভাষ্যের মধ্যে? আমরা কোন স্বভাব দোষের মধ্যে? আমরা কোন অশ্রুলোচনের মধ্যে? আমাদের আলোক সামান্য মুক্তিযুদ্ধ, আমাদের দেদীপ্যমান মুক্তিযুদ্ধ ম্রিয়মান হয়ে যাবে, হারাবে তার উজ্জ্বলন, যার ফলে আমাদের দৃষ্টি জ্বালানোর পিলসুচ পর্যন্ত থাকবে না। তোমার নামে শপথ করছি বাংলাদেশ, এবার মানুষ আর পশুকে চিনতে ভুল করব না। এবার মাকে কিভাবে কি অসীম শ্রদ্ধায় ভালোবাসতে হয় শিখব। এবার মায়ের নামে সর্বস্ব পণ করার জন্য প্রস্তুত থাকব। বাংলাদেশ, তুমি আমার রক্তে এনেছো উন্মাদনা, আমার ঘুণ ধরা চরিত্রে তুমি দিয়েছো পবিত্রতা। তুমি আমাকে চিনতে শেখালে নেকড়েগুলোর ভয়ঙ্কর চেহারা, শেখালে বিশ্বাসঘাতকের চিতাসজ্জা প্রস্তুত হতে দেরি হয় না। তোমার নামে শপথ করছি বাংলাদেশ, এবার মানুষ আর পশুকে চিনতে ভুল করব না।